শীতের আগমনী বার্তা। আমাদের যশোর জেলার সেই বিখ্যাত খেজুরের রস সংগ্রহ করার প্রস্তুতি চলছে। আমাদের যশোর জেলার ঐতিহ্য খেজুরের রস। খেজুরের রস সংগ্রহ করার জন্য গাছ প্রস্তুত করা হচ্ছে, অনেক গাছ। এটা আমাদের বেনাপোল বাইপাস সড়কের পাশে। গাছগুলো ছোট কিন্তু অনেক সুন্দর রস হয়। আমাদের যশোর জেলার ঐতিহ্য, যশোরের বিখ্যাত খেজুরের রস, খেজুরের গুড়।